আমার নাম শামীম শেখ। আমার নাকের অপারেশন হয়েছি প্রায় 3 মাস হলো। কতদিন থেকে সমস্যা ছিল তোমার? সমস্যা বলতে আপনার 4 মাস। 4 মাস থেকে সমস্যা ছিল। অপারেশন আজকে আমার প্রায় 3 মাস হলো। মানে এই সাইডের হাড় বাঁকা ছিল আর এই সাইডের নাকের মাংস ঝুলে গেছিল। তো অপারেশন হয়ে এখন অনেকটা মানে অনেক বলতে একবারে ক্লিয়ারলি খুব ভালো আছে এখন। কি সমস্যা হতো তোমার? আগে সমস্যা হতো মানে নিঃশ্বাস পেতাম না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হতো আগে আমাকে। এখন দুটোই ক্লিয়ার একবারে পারফেক্ট হয়ে গেছে দুটো একবারে। এখন নিঃশ্বাস কেমন আসছে? এখন নিঃশ্বাস একবারে আগে যেরকম স্বাভাবিক পেতাম সেরকম এখন একবারে কমপ্লিট পুরো ভালো আছে এখন। আর যারা আসতে চায় তাদের জন্য বলতে চাই যে তারা এখানে আসবে, সুবিধা ভালো পাবে। ডাক্তারবাবু ম্যাম অনেক দুজনেই একবারে অনেক ভালো, সার্ভিসটা অনেক ভালো। এখানে আসলে অনেকটা উপকৃত পাবে সবাই। I'm dreaming in dreams bigger than me, taking my time, giving to me, paint my life into a masterpiece.